ঘুষি ঘুষি ঘুষি। না না না। চলো শুরু করো। ঠিক আছে শুরু করছি। এটা খাবো। আরে এটা কি? তুমি তো শেফ আছো। যাক বাবা বেঁচে গেছি। এখন হচ্ছে আমার বাড়ি, আমি এটাকে খাবো, খেয়ে দেখি। আরে তুমি তো না পেয়েছো। আরে কি বলছো? এখন তোমার বাড়ি। ঠিক আছে আমি এটাকে খাবো, খেয়ে দেখি। আরে না, তুমি তো শেফ আছো। এখন হচ্ছে আমার বাড়ি, আমি কোনটা খাবো? চলো এটাকে খেয়ে দেখি। আরে আমি তো আবারও না পেয়েছি, কি মজা। এখন আমার বাড়ি, আমি কোনটা খাবো বুঝতে পারছি না, তোমরা কমেন্টে জানাও। যদি আমি এটা খাই তাহলে লাইক করতে হবে, আর যদি এটা খাই সাবস্ক্রাইব করতে হবে। এখনই সাবস্ক্রাইব করে দাও, এটাকে খেতে চলেছি। আরে তুমি ঘুষি পেয়েছো, এখন তোমাকে ঘুষি মারবো। আরে না, এটা হতে পারে না।